shal khaywi aguli bobogra khoro belakino Kirima Sincha wanama Sincha patimung ongkha election ba chongmari gana rerek belakino patimung kotrong rerek tini haino hai ex MLA Sudip Barman tai ex MLA Ashish Saha borok khoroksa advocate Sumik Debni bumung gei boni nogot thanglai bongni PG bo tongo phiaba a PG no kaisa bike bahini phai silai bo segei tlangkha tei bui togui driver no belakino serious condition no khlai klang thangka wan sugina di dolma dolsa bike bahini phiaba omahai patimung ngai naimothang bodolong no sharman yaglo naimothang bodolok patimung thayo sokpaika kotolma CRPF police rok phai phiaba amosmia bui togi simklanglia MLA ex MLA Sudip Barmani boni malkhungni tayarni pam sudi sargui klang thangka o bike bahini bodol dolma dosol sabongkhana shal khaywi Tripura hasteo belakino Kirima Sincha ngrek naimothang bodol ba kerang raide mani no kirinai kese kerikha belakino wanama Sincha patimung amno rugei tamon saka khanainai di khuk baithang ex MLA Sudip Barman naitongdi paithukjara joyakari DONGOUR TV শ্রমিকদের বাড়িতে আসি এটা কি সংগ্রাম এটা বাড়িতে সময় দিয়েছিলেন আমি হোটেলে সমাবেশ বসেছিলাম হঠাৎ আনুমানিক 12:15 নাগাদ এই গেটে দেখে এই জায়গাটা প্রচন্ড হইচই মানে প্রচন্ড মারধরের আওয়াজ পাচ্ছিল আওয়াজে আমি বুঝলাম যে এটা আমার ড্রাইভারের আওয়াজ তখন শ্রমিক ওরা বেরিয়ে এসে দেখে আমার সিকিউরিটি প্রচন্ড ইনজিওর সিকিউরিটির এরপর এক্ষুনি খবর পেলাম সিকিউরিটির আর্মস মেরেও সিকিউরিটির যে একটা 9mm রিভলভার ওটাও নিয়ে গেছে আমার ড্রাইভারকে প্রচন্ডভাবে মেরেছে এবং আমাকে খোঁজার জন্য কোথায় গেছে বলে গালাগাল শুরু করেছে তো এটা অনেকক্ষণ ছিল তারপর আমি এখানে ঘরের ভিতরেই ছিলাম পুলিশকে ফোন করি পুলিশ এসে আমার ইন দ্য মেন টাইম আমার মাঠ টার খেয়ে রক্তাক্ত অবস্থায় আমার যে প্লেন ক্লথ সিকিউরিটি অফিসার সে পশ্চিম থানায় গেছে বোধহয় এজাহার করার জন্য কারণ ওর আর্মস ওরা কেড়ে নিয়েছে তো এই হচ্ছে পরিস্থিতি মানে হঠাৎ করে এত প্রায় 50 জনের নিচে তো হবে না 50 জন বাইক বাহিনী হেলমেট পরে এরা এসে অতর্কিত হামলা এবং আমাকে খুঁজে মানে খুঁজছিল এটা বুঝে গেছে যে আমি এখানে রয়েছি যেহেতু আমার সিকিউরিটি আমার ড্রাইভারকে এরা চেনে এই হচ্ছে পরিস্থিতি এখানে আইনের শাসন বলে তো কিছুই নেই এখন যদি কেউ কারো বাড়িতে যায় সেখানেও যদি হামলা হুজ্জুতি হয় আম জনসাধারণ আমাদের মতো লোকদের উপর যদি এরকম মুভমেন্টে কিংবা কেউ কারোর বাড়িতে যাবে এরপরে যদি এরকম ঘটনাগুলো ঘটে আমি তো আই এম নট কনসার্ন অ্যাবাউট মাইসেলফ জনসাধারণের কি অবস্থা হবে নাগরিকদের কি অবস্থা হবে এটা ভালো করে অনুমান করতে পারছি একদম ললেসনেস জঙ্গলের রাজত্ব বর্বরদের রাজত্ব অসভ্যদের রাজত্ব মূর্খদের রাজত্বে আমরা বসবাস করছি জনগণকে এগিয়ে আসতে হবে এবং এটা ছাড়া এদেরকে শাস্তি করা যাবে পুলিশকে বললাম এখনো জড়ো হয়ে আছে ছাত্র সংঘ ক্লাবের ওখানে পুলিশকে বললাম অন্তত আর্মস খোয়া গেছে কয়েকজনকে অ্যারেস্ট করব আর এখানে সিসিটিভি আছে শ্রমিকের বাড়িতে সিসিটিভি আছে এই সিসিটিভিগুলো থেকে পরিষ্কার ফুটেজগুলো আমরা পেয়ে যাব এখন পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে ফাইন আর যদি পুলিশ মনে করে যে আমরা চুক্তি মেরে বসে থাকবো শাসক গোষ্ঠীর এই হুডলুমসদের বাঁচাতে হবে তাহলে আইনের শাসন তো নেই আরো জঙ্গলের রাজত্ব আরো ভয়াবহ জঙ্গলের রাজত্ব পরিণত হবে তো এই হচ্ছে পরিস্থিতি শর্টে আমি বললাম এসে নিশ্চয়ই আমার যে মার খেয়েছে ও থানায় গেছে আর্মস খোয়া গেছে মেরে ওকে খুব বিশ্রিয়ে মেরেছে আমার ড্রাইভারকে তো ও হাতটা ভেঙে দিয়েছে আমাকে যা ওসি বললেন একে রিকভার করেছিল আমরা তো বেরিয়ে আসতে পারছিলাম কারণ এই জায়গায় এখানে আর এখানে 40-50 জন এখানে 15-20 জন দুদিকে ছেলেরা ছিল আমরা তো ঘরের ভিতরে ছিলাম এই নাকি অনেকক্ষণ ধরে পড়েছিল মাটিতে তো পুলিশ এসে ওকে পেয়েছে এখন বোধহয় ওকে পুলিশের ভ্যান দিয়ে বোধহয় ওকে হাসপাতালে পাঠিয়েছে আর আমার যিনি প্লেন ক্লথ সিকিউরিটি অফিসার সেও রক্তাক্ত অবস্থায় ও মেরে ওর আর্মস নিয়ে গেছে ও এখন থানায় গেছে কেস দেওয়ার জন্য উনি আমার বাড়িতে একটি আইনি ব্যাপারে কথা বলতে এসেছিলেন তো আমরা আলোচনা করছিলাম একটা ব্যাপারে এমন সময় হঠাৎ করে দেখলাম চিৎকার চেঁচামেচি 30-40 জন ছেলে অস্ত্র নিয়ে এসে একটি ছেলেকে পেটাচ্ছে
আমরা জিজ্ঞেস করলাম কি কেন, কিছু উত্তর নেই। বললো আপনি সরে যান বলে এখানে ফেলে ভীষণভাবে মারল ছেলেটিকে। ছেলেটার ভীষণভাবে জখম হয়েছে, হাত ভেঙেছে কিনা জানি না। আর ওনার সিকিউরিটি, এটা আমি চিনতাম না, ওর দেখলাম দৌড়ে চলে যাচ্ছে, ওকে মেরে ওর থেকে যা ছিল সব কিছু চিন্তাই করে নিয়ে গেছে। তারপরেও একটা বিশাল জমায়েত, আমার বাড়ির সিসিটিভি বলছে ভেঙে ফেলবে, টোটাল একটা মানে কিছু বুঝে ওঠার আগে একটা বিশাল একটা ঘটনা হয়ে গেল। ভীষণভাবে মারধর করেছে এই ছেলেটিকে, ড্রাইভারটি। এখন কিরকম অবস্থা আছে জানি না। ছেলেটার মোবাইল নিয়ে চলে গেছে, ঘুরি চুরি হয়েছে।